তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হলো যে অনেক সময় আমরা টিভি দেখি, দেখতে দেখতে কিছু কিছু চ্যানেল আছে সাউন্ড আসে না। অনেক চ্যানেলে সাউন্ড আসে, আবার অনেক চ্যানেলে দেখা যায় যে কালার আসে না। তো এই চ্যানেলগুলি কিভাবে আমরা সাউন্ড ফিরিয়ে আনবো বা কালার ফিরিয়ে আনবো, তো রিমোটের কোন ফাংশনে বা মেনু অপশনের কোন ফাংশনে গেলে আমরা এই সাউন্ডগুলিকে ফিরিয়ে আনতে পারি। তো চলুন আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলগুলো কিন্তু একটি চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে কালার নাই, সাউন্ডও নাই। কিছু কিছু চ্যানেলে কালার আছে, সাউন্ডও আছে। এরপরে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু কালার আছে এবং সাউন্ডও আছে। তো আমরা কয়েকটি চ্যানেল দেখি এই অবস্থায় কীরকম দেখা যায়। সবগুলো চ্যানেলই দেখুন, এই চ্যানেলটি কিন্তু ছবি সাদা কালো হয়ে আছে, অথচ সাউন্ডও কিন্তু নাই। তো এই চ্যানেলটাতে কিভাবে আমরা কালার এবং সাউন্ড ফিরিয়ে আনতে পারি, তো চলুন আমরা করব কি, রিমোটের মেনু অপশন, যে মেনু অপশনটি আছে সেই মেনু অপশনটিতে আমরা প্রেস করব। প্রেস করার পর এরপর আমরা দ্বিতীয় যে অপশনটি আছে, দ্বিতীয় অপশনটিতে আমরা এখানে চলে আসব। অ্যারো বাটনের নিচের বাটনটিতে চাপ দেব। চাপ দেওয়ার পর ডান পাশের যে বাটনটি আছে অ্যারো বাটনের ওখানে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আমরা তৃতীয় যে অপশনটি আছে 3 নম্বরে, এখানে সাউন্ড সিস্টেম বলে একটি অপশন আছে। আমরা সেই সাউন্ড সিস্টেমে চলে আসব। এখানে এসে আমরা অ্যারো বাটনের ডান পাশে চাপ দেব। আমরা ডান পাশটায় চাপ দেব। দেখুন এখন কিন্তু সাউন্ডটি চলে আসছে, কিন্তু কালারটি এখনও আসে নাই। এখন আমরা করব কি, উপরে দেখতে পাচ্ছেন যে কালার যে সিস্টেম আছে, কালার সিস্টেম, আমরা উপরের অপশনটিতে যাব। উপরের অপশনটিতে যায় আমরা কালার সিস্টেমটাকে চেঞ্জ করে দেব। দেখুন এখন কিন্তু কালার এবং সাউন্ড সব ঠিক হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমরা সুন্দরভাবে যে কোনো চ্যানেলের সাউন্ড এবং কালার যদি না থাকে সেগুলোকে আমরা সুন্দরভাবে ফিরিয়ে আনতে পারবো। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।